এটা হলো কি পাখি বলো তো? এটা হচ্ছে শালিক পাখি। ঠিক আছে পাখি ধরো। ভয় পাচ্ছে। ধরে না পাখি ধরে না। ধরবো না, ছেড়ে দিব, ছেড়ে দিব। হ্যাঁ অসুস্থ নাকি দেখো তো। না ওর কাছে নিও না, কাছে নিও না, ভয় পায়। হ্যাঁ দূর থেকে দেখো। ধরবে একটু। আমরা এই পাখিটা কোথায় পাইলা? এটা হলো ছোট্ট একটা পাখি। এটা আমাদের যে সিঁড়ির নিচে সে পড়ে আছে, উঠতে পারছে না। কেন ধরো, ছেড়ে দিই। হ্যাঁ ইনা বলো। ওরে বাবা ধরছে। পাখিটাকে ছেড়ে দেই। হ্যাঁ আদর করে, একটু আদর করে দাও তো পাখিটাকে। একটু আদর করে দাও তো। ওই বাবা, আদর করে দাও। না না না, হাত দেওয়ার দরকার নেই, হাত দেওয়ার দরকার নেই। পাখির গায়ে কি থাকে না থাকে। ছেড়ে দিব। ও বাবা দাও। ওকে ছেড়ে দিলাম। হ্যাঁ যা পাখি বলো, যা পাখি।